সামনে যে শীতকাল, কারণ কেটলির সিজন এলো, কেটলি অনেক রানিং হয় শীতের সময়। স্টেজ কোম্পানির আছে, হকিন্স এর আছে, বাজাজের আছে, বিভিন্ন কোম্পানির এখানে প্রোডাক্ট আছে। ঠিক আছে, ফুললি আছে পিওর স্টিল। এগুলি আছে আপনার ডবল প্লেট, মানে আপনার এগুলি আপনার বডি কোনো সময় গরম হবে না। এগুলি আপনি এগুলিও আছে, দেখেন আরো কোয়ালিটি ফুল। এটা হাত ঢুকে একদম পরিষ্কার করতে পারবে। এটা গরম হতে হলে 3 মিনিট লাগবে। কেটলি দিয়ে খালি পানি গরম না, আপনি কফি টফি এবং আপনি যদি ডিম সিদ্ধ করতে চান সেটাও সিদ্ধ করতে পারেন, দুধ গরম করবেন সেটাও করতে পারবেন। এটা 2 লিটার, এটা হকিন্স এর। এটা হচ্ছে সাইজও বড় এবং কোয়ালিটিও ভিন্ন। এটা কত সাইজ? এটা হলো আপনার 2.5 লিটার। কালারটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আপনি একদম দেখার মতো কেটলি, যারা স্ট্যান্ডার্ড একদম কোয়ালিটি ফুল চায় তাদের জন্য এটা রাখা। আর এটা আছে 2.8 লিটার। ঠিক আছে, এটা বাজাজের। তারপরে এটা হলো আপনার ডবল প্লেট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শিফা গিফট হাউসে বিভিন্ন ধরনের ইলেকট্রিক কেটলি দেখার জন্য। এখানে আপনি ইলেকট্রিক কেটলি কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। তো চলুন এই কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। আজকে আমরা কথা বলবো ফারুক ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? জি ভাই, ভালো আছি। আপনার দোকানে যে ইলেকট্রিক কেটলি গুলো আছে এগুলো দেখতে চলে এলাম ভাই। এখানে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি। জি ভাই, সামনে যে শীতকাল, কারণ কেটলির সিজন এলো, কেটলি অনেক রানিং হয় শীতের সময়। জি ঠিক আছে। আর এখানে ব্রাইটিস কোম্পানি আমি কেটলি রাখছি। জি, আর এখানে আপনার প্রেস্টিজ কোম্পানির আছে, তারপরে আপনার হকিন্স এর আছে, বাজাজের আছে, বিভিন্ন কোম্পানির এখানে প্রোডাক্ট আছে। ঠিক আছে, আপনি এখানে অনেকগুলি এবং বিস্তারিত আমি বলতেছি। সেটা হলো, এটা হলো এসএস এর ভিতরে করছে নোভা কোম্পানির প্রেস্টিজের। জি, সেটা হলো আপনার ফুললি এসএস পিওর স্টিল। তারপরে এগুলি আছে আপনার ডবল প্লেট, মানে আপনার এগুলি আপনার বডি কোনো সময় গরম হবে না। জি, যেমন ডাইরেক্ট স্টিল গেলে বডি গরম হবে, একটু বডি গরম হবে। আর এটাও গরম হওয়ার কোনো স্কোপ নাই। এগুলি আপনি এগুলিও আছে, দেখেন আরো কোয়ালিটি ফুল। এটা হাত ঢুকে একদম পরিষ্কার করতে পারবেন। জি, অনেক বড়, এটা অনেক বড়। আপনি হাত ঢুকে একদম পরিষ্কার করতে পারেন ইজি ভাবে। ঠিক আছে, তারপরে এটাও কপার। ঠিক আছে, কি করা। আর এখানে সাইজ গুলো আমি আপনি বলতেছি। এখানে 2 লিটার, এটা 2 লিটার, এটা 2 লিটার। এটা কোন ব্র্যান্ডের? কোনটা? রেটটা হলো আপনি হকিন্সের। হকিন্স জি, হকিন্স প্রেস্টিজ ইন্ডিয়ান ব্র্যান্ড। ওটা সবই চানা। জি, ঠিক আছে। তারপরে এটা আছে প্রেস্টিজের কোয়ালিটির উপর ডিপেন্ড করে। অনেকগুলো কোয়ালিটি আমি দেখাচ্ছি। ঠিক আছে, তারপরে এটা হকিন্সের। এটা হচ্ছে সাইজও বড় এবং কোয়ালিটিও ভিন্ন। এটা কত সাইজ? এটা হলো আপনি 2.5 লিটার। 2.5 লিটারের। জি, কালারটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আপনি একদম দেখার মতো কেটলি, যারা স্ট্যান্ডার্ড একদম কোয়ালিটি ফুল চায় তাদের জন্য এটা রাখা। ঠিক আছে, কেউ নরমাল কোয়ালিটি চায়, কেউ হাই কোয়ালিটি চায়, তার জন্য অনেক ধরনের প্রোডাক্ট গুলো রাখছে যে কাস্টমার চয়েস করে নিতে পারে। জি, ঠিক আছে। আর এটা আছে 2.8 লিটার। ঠিক আছে, এটা বাজাজের। ঠিক আছে, দেখেন বাজাজের। হ্যাঁ, আপনি দেখেন এই যে এটা বাজাজ কোম্পানির। ঠিক আছে, এটার কালারটা অনেক সুন্দর। তারপরে এটা হলো ডবল প্লেট। ঠিক আছে, ডবল প্লেট। এটা হলো আবার আপনি কেটলি দিলে আপনার পানিটা গরমও থাকবে। জি, ঠিক আছে, অনেকক্ষণ গরম থাকবে পানিটা। জি, তারপরে এটা আছে আপনার প্রেস্টিজের। এটা হচ্ছে 2.5 লিটারের। 2.5 লিটারের। ঠিক আছে, জি, 2.5 লিটার, 2.8, 2.5 লিটার, 2.5। জি, 2 লিটার। জি, আর এই ব্লুটা এটাও 2 লিটার। জি, ঠিক আছে। এটা ডিফারেন্স ভাবে এটা করছে একদম প্লাস্টিক বডির ভিতরে। ঠিক আছে, দেখেন আপনি। হ্যাঁ, এটা গরম হতে হলে 3 মিনিট লাগবে। জি, পানি বয়েল হইলে। তারপরে খালি কেটলি দিয়ে খালি পানি গরম না, আপনি কফি টফি এবং আপনি যদি ডিম সিদ্ধ করতে চান সেটাও সিদ্ধ করতে পারেন, দুধ গরম করবেন সেটাও করতে পারবেন। একটা কেটলি থাকলে মোটামুটি একটা চুলার কাজ হয়, রাইসও পাক করা যায় করতে চাইলে। জি, ঠিক আছে, একটা কেটলি দিয়ে গরম পানি যেই গরম হইলে যে কোনো খাবার আপনি তৈরি করতে পারবেন। আর প্রত্যেকটা ক্ষেত্রে আপনি ওয়ারেন্টি পাবেন আপনার 2 বছরের। সবগুলো 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা সার্ভিসিং ফ্রি। ঠিক আছে, সাইজগুলো তো আপনার বললাম। এই তিনটা হলো আপনার 2 লিটারের। আর প্রাইসের দিকটা আমি বলে দিচ্ছি আপনাকে। জি, ঠিক আছে। এরকম এই স্টিল বডি যেটা আছে প্রেস্টিজের, এটা প্রাইস হলো আপনার 950 টাকা। 950 টাকা। ঠিক আছে। আর প্রেস্টিজের এটা যেটা আছে এই রেড কালার, এটা হলো আপনার 1050 টাকা। জি, তারপরে এই যে হকিন্সের যেটা আছে এটা আসছে 1100 টাকা। জি, এটা তো 2 লিটারে বললেন। 2 লিটারে। জি, তিনটাই 2 লিটার। 2 লিটারের ভিতরে কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রাইসটা। এটা তো ডবল। হ্যাঁ, ডবল। আপনার বডি গরম হবে না। জি, কোল্ডিস বডি যেটাকে বলে। জি, ঠিক আছে। তারপরে এগুলি যেটা হকিন্সের, এটা হলো আপনার 1450 টাকা। 1450। আর এটা হলো আপনার বাজাজের, এটা আসবে 1650 টাকা। জি, এটা তো 2.8। হ্যাঁ, আর এটা হলো 1550 টাকা। 1550 টাকা প্রেস্টিজের। আর এটা যেটা এটা হলো 1350 টাকা। 1350 টাকা। জি,
একদম হোলসেল প্রাইস। আবার কেউ যদি বিক্রির জন্য নেয় যে আমি ভাই সেল করবো ডিস্ট্রিক্ট লেভেলে, যদি কোনো শোরুম থাকে তারাও নিতে পারবে হোলসেল রেটে, একদম পাইকারি রেটে। সেক্ষেত্রে রেটটা একটু ডিফারেন্ট করবে, একটু প্রাইসটা একটু ডিফারেন্স, যারা কোয়ান্টিটি নেবে তার প্রাইস একটু কম বেশ করে দিতে হবে, ঠিক আছে। আর ওয়ারেন্টি আমি বলে দিচ্ছি। কেউ যদি চায় ভাই আপনার হোয়াটসঅ্যাপে বা ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে কোনো প্রোডাক্ট নিতে, সেই সুযোগ কি আছে? অবশ্যই নিতে পারবে, আপনি দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই। আর একটু যদি ডেলিভারি প্রসেসটা আমার জানেন। ডেলিভারি প্রসেস হলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে আপনি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি প্রোডাক্ট পাওয়ার পর টাকা দিয়ে উঠে নিতে পারবে। ভিউয়ার্স, আপনার এই প্রোডাক্টগুলি কালেক্ট করার জন্য আপনার স্ক্রিনে যেই নাম্বার দেওয়া আছে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনি এই প্রোডাক্টগুলি এখান থেকে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ ফারুক ভাই, আপনার এই সুন্দর ইলেকট্রিক কেটলিগুলি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার ইলেকট্রিক কেটলি ব্যতীত এই দোকানে আরো বিভিন্ন ধরনের কিচেন অ্যাপ্লায়েন্স, হোম অ্যাপ্লায়েন্স সব, ব্লেন্ডার, রাইস কুকার সব বিভিন্ন ধরনের আইটেম আছে। আপনাদের যেটা পছন্দ এটা দোকানের নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।